हेलो व्यूअर्स, वेलकम टू माय यूट्यूब चैनल क्विक इंग्लिश एंड बेंगली। तो आज के वीडियो में तुम्हारे साथ शेयर करब तुम्हारा जरा 2024 साल क्लास 10 उठे अर्थात जरा 2025 साल माध्यमिक परीक्षार्थी हमारे चैनल रोच तर पेज नम्बर 227 अर्थात रायन मार्टिन क्वेश्चन बैंक फर्स्ट समेटिव इवल्यूशन पेज नम्बर 227 देखो कृष्णनगर गवर्नमेंट हाई स्कूल पेजा रही है सेटाई आज के वीडियो आलोचना करब तई वीडियो क्योंकि शेष पर्यंत देखो और तुम्हारा जरा एख अब चैनल के सबसक्राइब करो एक सबसक्राइब कर नाओ कारण क्लस टेन समस्त भिडियो क्योंकि तुम्हारा चैने पा। तो चले आसो एखे प्रथम रिडिंग कम्प्रिहेंशन सीने एक दागे बोले रीड द टेक्सट केयरफुली एंड आंसर द फॉलोइंग क्वेश्चन। तो एखे ना हो पैसेज द पासिंग अवे बापू थे एर बेंगली मिनिंग भिडियो तो तुम्हारा चैनल आशा कर देखे नहींचो जदि ना देखे थको अवश्य कर चेक कर नाओ भिडियो डिस्क्रिप्शन बक्से देखो प्लेलिस्ट लिंक दिए दिए। तो ये पढ़ार पर चले आसो तुम्हारा क्वेश्चन। तो ये एक दागर ए ते बोले प्रथम प्रश्न रही है देखो व्हाई वेयर द पीपल मॉर्निंग व्हाई वेयर द पीपल इन ए मॉर्निंग स्टेट लोकेरा क्या शोकाहत छिलो द पीपल आर इन मॉर्निंग स्टेट बिकॉज बापू हैड पास्ड अवे द पीपल वेयर आर नय वेयर लोकेरा क्या शोकाहत छिलो कारण बापू मारा गिएछेन। तारपर एटा व्हाट वाज द मोस्ट प्रमिनेंट क्वेश्चन इन द माइंड अफ द मॉर्निंग पीपल शोकाहत लोकेदेर मने कि प्रश्न छिलो सब चाहते जो स्पष्ट प्रश्न से द मोस्ट प्रमिनेंट क्वेश्चन इन द माइंड अफ द मॉर्निंग पीपल वाज दैट वाज व्हाट वुड बिकम अफ मी ना लिखे एखे देम लिखे टी एच ई एम बिकम अफ देम नाउ दैट ही हैड लेफ्ट देम जेहेतु से मारा गेछे एखन तार की होबे सेटा नहीं होच्छे सेटाई होच्छे तार तादेर मने प्रश्न छिलो। तारपर बोलेछे हु आर रेफार्ड टू एज उइ इन द पैसेज उइ बोलते एखाने कि बोझानो होयेछे द पीपल अफ इंडिया आर रेफार्ड टू एज उइ इन द पैसेज। तारपर एटा व्हाट वाज बीइंग ब्रॉडकास्ट कि शोनानो होच्छिलो रेडियोते सम्प्रचार करे कि शोनानो होच्छिलो द ब्रॉडकास्ट टोल्ड द पीपल अफ इंडिया दैट देयर बापू वाज नो मोर रेडियोते प्रचार करे जानानो होच्छिलो जे तादेर बापू आर बेचे नेई। How did the mourning people look like? लोक शोकाहत लोकेदेर किरकम देखते लागछिल द मॉर्निंग पीपल लुक लाइक लस्ट चिल्ड्रेन हारिए जावा शिशुर मतो तादेरके देखते लागछिल। तारपर एटा दुइये ताके एखाने रयेछे पोएम एटा नेওয়া হয়েছে ফেবল থেকে এটা পড়ার পর নিচের প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। তো আশা করি তোমরা পড়েছো ফেবলটা যদি না পড়ে থাকো অবশ্যই করে দেখে নিও আর 2 মার্কসের যে কোশ্চেনগুলো দিয়েছে সেগুলো অবশ্যই করে চেক করে নিও। দুইয়ে দাগের এতে বলেছে আনসার দা ফলোইং কোশ্চেন নিচের প্রশ্নের উত্তর দিতে প্রথমটা রয়েছে দেখো মেনশন টু কোয়ালিটিস অফ দ্য স্কুইরেল কাঠবিড়ালির দুটো গুণের কথা উল্লেখ করতে বলেছে তাহলে দ্য স্কুইরেল ইজ স্প্রাই অ্যান্ড ক্র্যাক এ নাট কাঠবিড়াল হচ্ছে চনমনে এবং বাদাম ভাঙতে পারে হু ইজ কল্ড অ্যাজ প্রিগ অ্যান্ড ওয়াই কাকে ছোট্ট নীতি পাকিস বলা হয়েছে এবং কেন দ্য মাউন্টেন ইজ কল্ড লিটল প্রিগ বিকজ হি প্লেস দ্য রোল অফ এ মোরালিস্ট হু থিঙ্কস ইজ ওপিনিয়ন্স টু বি রাইট কারণ সে নীতি বাগিশের কাজ করে যে মনে করে যে তার নিজের যে মতামত সেটা সঠিক। আর এরপরে যেটা রয়েছে এক্সপ্লেইন ট্যালেন্টস ডিফার অল ইজ ওয়েল অ্যান্ড ওয়াইসলি পুট এটা আমার চ্যানেলে লেখা রয়েছে কোশ্চেনের অ্যান্সারটা তোমরা ভালো করে দেখে নিও আমি এখানে উত্তরটা বলিনি যদি তোমরা 2 মার্কসের যে কোশ্চেন রয়েছে কোশ্চেনের ভিডিওটা দিয়েছিলাম সেটা যদি ফলো করো তাহলে কিন্তু এই উত্তরটা পেয়ে যাবে ওখানে। তো চলে আসো 4 নম্বরে বলেছে ডাজ কম্প্যারিজন লিড টু এনি সলিউশন তুলো নাকি কোনো সমাধান নিয়ে আসে গিভ রিজন ফর ইউর অ্যান্সার তোমার উত্তরের সপক্ষে কারণ দাও। No, comparison doesn't lead to any solution because every living and non-living living objects has different talents to maintain the balance of nature. কারণ সমস্ত জীবিত এবং জড় এবং জীবের মধ্যে আলাদা আলাদা প্রতিভা রয়েছে যেটা কিনা এই প্রকৃতির ভারসাম্য বজায় করার জন্য বজায় রাখার জন্য প্রয়োজন। তাই তুলনা করাটা কখনোই কিন্তু সঠিক অপশন নয়। এরপর চলে আসো আনসিন প্যাসেজে। আনসিন প্যাসেজটা পড়তে হবে এবং যে প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। তো আনসিন প্যাসেজটা পড়ার পর এখানে রয়েছে এর দাগে একটা ছক। তো দেখো প্রথমে বলেছে কমপ্লিট দ্য ফলোইং চার্ট উইথ ইনফরমেশন ফ্রম দ্য প্যাসেজ প্যাসেজ থেকে ইনফরমেশন বা তথ্য নিয়ে ছকটা পূরণ করতে হবে। প্রথমটা রয়েছে কজ অফ দ্য প্যানিক আতঙ্কের কারণ এটা হবে ফেক এগস মেড অফ প্লাস্টিক কি আতঙ্কের কারণটা হচ্ছে ফেক এগস মানে যেটা আসল এগ নয় আসল ডিম নয় যেটা প্লাস্টিকের তৈরি ডিম এটা হচ্ছে আতঙ্কের কারণ। তারপর একটা স্টেট ওয়্যার দ্য প্যানিক অকার্ড এটা হবে ওয়েস্ট বেঙ্গল। তারপর একটা নেম অফ দ্য স্টেট সাপ্লাইং ম্যাক্সিমাম নাম্বার অফ এগস টু ওয়েস্ট বেঙ্গল এটা হবে আন্ধ্রপ্রদেশ। তারপর একটা ডিস্ট্রিক্ট ওয়্যার পুলিশ রেডেড সেভারেল মার্কেটস এটা হবে হাওড়া। তারপর একটা টোটাল নাম্বার অফ স্যাম্পলস কালেক্টেড বাই কেএমসি ফর ল্যাবরেটরি টেস্ট এটা হবে 96,000। তারপর নেম অফ দ্য ফার্স্ট কমপ্লেইন এগেইনস্ট ফেক এগস এটা হবে হাউস ওয়াইফ অনিতা কুমার।
এরপর চলে আসো বিয়ে তাকের কোশ্চেনে। প্রথমটা রয়েছে হোয়াট ইজ দ্য প্লাস্টিক এগ মেড অফ। দ্য প্লাস্টিক এগ ইজ মেড অফ প্লাস্টিক লাইক ম্যাটেরিয়াল, মানে প্লাস্টিক এগ, প্লাস্টিকের যে ডিমগুলো সেগুলো কি দিয়ে তৈরি? ইজ মেড অফ প্লাস্টিক লাইক ম্যাটেরিয়াল অ্যান্ড কেমিক্যাল ইন্ডিউসড অ্যাবিউমেন হোয়াইট অ্যান্ড এমব্রয়োক। তারপর এটা হোয়াট ডিড অনিতা কুমার কমপ্লেইন অ্যাবাউট? অনিতা কুমার কমপ্লেইন দ্যাট দ্য এগ শি বট স্প্রেড আউট লাইক প্লাস্টিক অন প্যান। এরপর চলে আসো গ্রামার অ্যান্ড ভোকাবুলারিতে। এখানে আর্টিকেল অ্যান্ড প্রিপোজিশন বসে শূন্যস্থান পূরণ করতে হবে। প্রথমটা রয়েছে সোয়ামিজ হেড ওয়াজ ডিজি উইথ কনফিউশন, হি কুড নট ডিসাইড ইফ স্যামুয়েল রিয়েলি ডিজার্ভ দ্য অ্যালিগেশনস মেড এগেনস্ট হিম ইন দ্য লেটার। দ্য মোর হি থট অ্যাবাউট স্যামুয়েল দ্য মোর হি গ্রিফট ফর হিম। এরপর চলে আসো ডুয়াস ডাইরেক্টেড। প্রথমটা রয়েছে দেখো দ্য অ্যাসেস ওয়ার ইমার্সড ইন দ্য গ্যাঞ্জেস, এটাকে ভয়েস চেঞ্জ করতে হবে, তাহলে পিপল ইমার্স দ্য অ্যাসেস ইন দ্য গ্যাঞ্জেস। নেক্সট তারপর একটা রয়েছে হি হ্যাজ এক্সপ্রেসড হিজ রিগ্রেট উই উইল ফরগেট অ্যাবাউট ইট, অ্যাডভার্বিয়াল ক্লজ দিয়ে রিরাইট করতে হবে, তাহলে অ্যাজ হি হ্যাজ এক্সপ্রেসড হিজ রিগ্রেট উই উইল ফরগেট অ্যাবাউট ইট। নেক্সট হি রেসপন্ডেড কারেক্টলি টু মাই কোশ্চেন, এটাকে বলেছে রেসপন্ডেড নাউন ফ্রম দিয়ে রিরাইট করতে হবে, তাহলে হিজ রেসপন্স ওয়াজ কারেক্ট টু মাই কোশ্চেন। তারপর জয়দাকে এখানে বলেছে সিমিলার মিনিং প্যাসেজ থেকে খুঁজে নিয়ে লিখতে হবে, লজড এটা হবে ফাইল্ড, আর তারপরে রয়েছে কম্বাস্টেবল এটা হবে ইনফ্লেমেবল, মানে যেটা দাহ্য, আর লজ মানে হচ্ছে মানে অভিযোগ দায়ের করা, যেরকম দায়ের করা, তাহলে হবে ফাইল। তো নেক্সট ভিডিওতে পরের যে তোমাদের পেজগুলো রয়েছে সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করবো। তো